বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই পোলট্রি ফার্মটা আজ চালটা করা হবে, শুরু হবে, সেজন্য একটু পুজো করা হচ্ছে। ওই যে একটা ফার্ম আছে, আবার একটা এদিকে হচ্ছে, তো দেখতে পাচ্ছেন সব করি এগুলো। কেউ যদি নতুন ফার্ম করতে চান তো অবশ্যই কমেন্ট করবেন, সব বলে দেওয়া হবে কীভাবে কী করবেন বা কীভাবে কতটা খরচ হতে পারে।